আজকে আমি করব 24 ঘন্টা কথা না বলার চ্যালেঞ্জ। সবার প্রথমে ব্রাশটা নিলাম এবং ব্রাশ করার পরে এসে ভাবছিলাম আজকে আমি 24 ঘন্টা কিভাবে সার্ভাইভ করব। তারপরে ডিউটি চলে এলাম। ডিউটি এসে একটা বন্ধুকে বলছি আমি কি কাজ করব। ওকে বলতে চাইছি আমি একটা বক্স বানাবো, তো কিছুতেই সে বুঝতে পারছেন না। তো তারপরে মামাকে বললাম চল ওইদিকে কানেকশন জুড়তে হবে এবং আমাদেরকে একটা বক্স বানাতে হবে। সে তো কিছুতেই বুঝতে পারছে না, সে বলছে তোকে মারবো। তো মামা অবশেষে বুঝলো যে তারটা নিয়ে ওইদিকে কানেকশন জুড়তে হবে। তো কানেকশন জোড়ার জন্য আমি গেলাম এখানে, তাকে বলতে চাইছি দেখ ওইদিকে কানেকশনটা এসেছে কি না। তারপর চলে এলাম খাওয়ার জন্য। সেখানে বাসে খাবার নামাতে গিয়ে কারোর সঙ্গে কথা বলতে পারছে না, মনটা খারাপ হয়ে যাচ্ছে। আমি আজকে ভিডিও করতে পারবো না। তারপরে মামাকে বললাম দেখ আমার থালাটা ধুয়ে এনে দে এবং খাবারটা আমাকে দে, আমি খাবো। তো সে বলছে আমি দিতে পারবো না। তো অবশ্যই খাবার সে দিয়েছে এবং পাঞ্চ করতে এসে তাদেরকে বলছে দেখ আমাদের মুখগুলো কেমন কালো হয়ে গেছে, কিন্তু বুঝতে পারছে না। আজকের চ্যালেঞ্জটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক কমেন্ট করে দিও।